সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যখন আমাদের গলা ব্যথা হয়, মাথা ব্যথা, সর্দি কাশি, খুসখুস কাশি হয়, কিছুতেই ঘুমাতে পারি না, তখন যদি এইভাবে চা বানিয়ে খান তাহলে আশা করি ভীষণভাবে উপকৃত হবেন। আজকে আমি সেই চা বানানোই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 1.5 গ্লাস জল নিয়েছি আর 2টো তেজপাতা দেব। তারপরে আমি 2টো দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি 4টে লবঙ্গ দেব আর আদা কুচো করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। তারপরে আমি 4খানা তুলসী পাতা দেব। এরপরে গোলমরিচ আমি গুঁড়ো করে রেখেছি 6খানা, সেটাই দিয়ে দিলাম। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে অর্ধেক লেবুর রস দিয়ে দেব। যেহেতু আমি 1 গ্লাস চা বানাবো তাই আমি হাফ লেবুর রস দিচ্ছি। এবার সব কিছু মিশানোর পরে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপরে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা সরিয়ে দিলাম। তারপরে আমি 5 মিনিটের মতন ভালোভাবে জলটাকে ফুটিয়ে পুরো অর্ধেক করে নেব। এইভাবে যদি আপনারা 4 দিন পর পর খান আশা করি ভীষণভাবে উপকার পাবেন। সকালবেলায় এবং সন্ধ্যের সময় খেতে হবে আর খালি পেটেই কিন্তু খেতে হবে। এরপরে এখানে আমি হাফ চামচ চা পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ভালোভাবে ফুটিয়ে নিলাম 15 সেকেন্ডের মতন। এরপরে গ্যাস অফ করে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখন আমি গ্লাসে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে একবার হলো বানাবেন, আশা করি আপনাদের উপকার হবে। আর যদি উপকার পান নিশ্চয়ই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এখানে আমি 1 চামচ এখন মধু দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই একবার হলো বানিয়ে খাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এই অবধি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।